আচ্ছা মামা, এই গাছগুলা কি কাটিং থেকে লাগানো নাকি না এমনি চারা লাগানো? না, কাঠিন, এগুলো কাঠিনই বলা হয়। কাটিং বলা হয়। হ্যাঁ, আচ্ছা, আমি ইউটিউবে অনেকেই বলে যে কাটিং গাছ আইনা লাগাইলে নাকি হয় না। তো আপনার এগুলা তো হয়েছে, তো এটার পিছনে মানে কিভাবে কি করতে হয়? এগুলা সবচেয়ে বড় কথা হলো আপনার ঘাস সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে, লাগানো সম্পর্কে ঘাস সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। আর প্লাস আপনার ভালো খামারির থেকে আপনার কাঠিন কিনতে হবে। আচ্ছা, যেরকম আমি সৈয়দপুর থেকে একটা কাঠিন কিনছিলাম, প্রথমে এই কাঠিনগুলোর ঘাস কিনতে, এগুলো আমি কাইটা নিছি পরে। এগুলো সৈয়দপুর থেকে আনছেন? হ্যাঁ, এই 10-15 দিন হয়েছে। এটা প্রত্যেকটা এই যে ঝাড় দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ঝাড়ই আপনাদের সামনেই। আপনারা যে বলেন যে হয় না, কেন হবে না? আপনারা অবশ্যই পরিচর্যা করতে হবে, পরিচর্যা করতে হবে এবং আপনাদের ঠিক মতো ঠিক জায়গা থেকে আপনাদের কাটিং সংগ্রহ করতে হবে এবং সঠিক খামারিদের কাছ থেকে। আচ্ছা, আপনি কারো নাম এই বলবেন যে আপনি কোন জায়গা থেকে আনিয়া আমি ভালোভাবে আসলে ফলন পাইছেন? কাটিংগুলা সৈয়দপুর এক ভাইয়ের থেকে আমি নিয়েছিলাম। সৈয়দপুর হ্যাঁ, থেকে? হ্যাঁ, সৈয়দপুর এক ভাইয়ের থেকে নিয়েছিলাম। উনি যা বলছে আমি তাই বেশি। আপনি সফলতার এইটাই দেখেন। আপনি একটু সামনে আসুন কষ্ট করে। এই যে দেখেন, আমি একটা ঝাড় খাচ্ছি তো 10 দিন হয়েছে। এটা আপনি গুইনা নিতে পারবেন না যে এটা কতটা আপনার আপনার কাঠিন হয়েছে। তাহলে কেন আপনার সফলতা আসবে না? এটা তো আপনার লুকাই রাখার কিছু না, যেটা জলজন্ত প্রমাণ আপনারা দেখতে পারতেছেন সামনে। এই যে দেখেন আমার এই ঘাসগুলার বিগত আপনার 1 থেকে 1.5 মাস বয়স। এই যে দেখেন অবস্থা, 1 থেকে 1.5 মাসের যদি একটা ঘাস এরকম হয়, তাহলে আপনারা 2 মাস পরে এর ডাবল কেন পাবেন না? তাহলে আপনারা ইউটিউব থেকে যেটা দেখেন এটা তো মিথ্যা কিছু না, এটা তো আপনার সরাসরি দেখতে পারতেছেন। ঠিক আছে, অনেক মানুষের হয়তো ভাইরা পরিচর্যা করতে পারে না, ঠিকমতো লাগাইতে পারে না, সে সঠিক জায়গায় দিয়ে কাটিং কিনতে পারে না, এই কারণে হয়তো প্রতারণা হয়। এই জন্য তো আমরা কিছু করতে পারি না। আপনারা অবশ্যই সঠিক জায়গায় দিয়ে সঠিকভাবে ভালো কাটিং নেওয়ার চেষ্টা করবেন এবং কাটিং কেনার আগে সবচেয়ে মূল্যবান বিষয় হলো কাটিংটাকে আপনার পরিচর্যা করা। এটা কীভাবে আপনি রোপণ করবেন, কীভাবে পরিচর্যা করবেন, এগুলা আপনারা বিভিন্ন ভিডিও দেওয়া থাকে ইউটিউবে, বিভিন্ন চ্যানেলে, আপনারা দেখে নেবেন। দেখলে অবশ্যই আপনারা এই বিষয়ে আপনারা ক্লিয়ারভাবে জানতে পারবেন। আর আমার এই বিষয়টা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যেগুলো আমার মুখের কথা না, আপনারা যেটা ভিডিওতে সরাসরি দেখতে পারবেন, সেটা আমি মুখে বলার চেয়েও আপনারা যেটা জলজ্ঞ প্রমাণ পাবেন আমার জায়গায়। এগুলো 1 থেকে 1.5 মাস প্রত্যেকটা ঘাসের বয়স। এবং আমি এগুলো খুবই ফুলা কাটিং লাগাইছি আমার এখান থেকে। আমার এখান থেকে কাটার পরে আমি এগুলো লাগাইছি প্রত্যেকটা ঘাসই। আপনারা দেখেন কত সুন্দর। এবং এর 1 মাস পরের ভিতরে আপনি ঢুকতে পারবেন না। আমার একটু গাছটা ঘন লাগানো হয়েছে, তো অবশ্যই যারা এই ঘাস চাষ করবেন, ঘাসটা এতটা ঘন লাগাবেন না, একটু মাঝখানে ফাঁকা রাইখা বা একটু দূরত্ব রাইখা লাগানোর চেষ্টা করবেন। কারণ যেহেতু ঘাসটা একবার যদি হয়ে যায়, হইলে কিন্তু আপনাদের মানে যেন আপনারা ঢুকতে পারেন, এরকম পরিচর্যা করতে পারেন, সার দিতে পারেন। হ্যাঁ, এভাবে একটু ফাঁকা ফাঁকা করে লাগাবেন। আমাদের এই যেরকম আমাদের একটা গ্যাপ আছে, হ্যাঁ, এই গ্যাপটা হয়তো পারফেক্ট না, আর একটু কাছে হলে ঠিক ছিল। এই গ্যাপটা ঠিক আছে। আপনারা এই গ্যাপটা দেখাইয়েন আমার দর্শক ভাইদের। এই গ্যাপটা আমাদের জন্য পারফেক্ট। এটা যতই আপনার বড় হোক না কেন, মানে ঢুকতে এমন একটা সমস্যা হবে না, এটা ক্লিয়ার আছে, বা এর বেশি আর লাগে না। এই দূরত্বটাই মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, পরবর্তীতে আরও এই গাছ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও পাবেন ইনশাআল্লাহ।